আজকের ভিডিওতে আমি দেখাবো আপনাকে কিভাবে টিয়া এবং তোতার মধ্যে ছেলে মেয়ে চেনা যায়। তো খুব শর্টকাটে বোঝানোর চেষ্টা করব। এটা সামনে হচ্ছে তোতা, আপনাদের সামনে যেটা আছে। তোতা চেনার উপায় হলো আপনার মুখের এখানে বিভিন্ন কালা থাকবে, যেমন কালো পিচ ফেস থাকবে, এটা হচ্ছে তোতা। চোখের দিক দিয়ে, চোখে থেকে এই পাশ থেকে ওই পাশে বর্ডার হচ্ছে আপনার কালো থাকবে। এটা চেনার উপায় হচ্ছে, এটা হচ্ছে তোতা। তোতার মধ্যে ছেলে মেয়ে চেনার উপায় হলো তোতার মধ্যে ছেলে চেনার উপায় হচ্ছে ছেলের ঠোঁট থাকবে লাল, এটা হচ্ছে ঠোঁট হচ্ছে কালো, অর্থাৎ এটা হচ্ছে ফিমেল। আর ছেলেদের যে থাকে এই গলার নিচে দিয়ে একটা লাল একটা বর্ডার থাকে টিয়ার মতো, জাস্ট লাইক। তো যদি এটা হচ্ছে ফিমেল, চিনলাম হচ্ছে ঠোঁট কালো দেখে। আর যদি মেল হয় ঠোঁট থাকবে লাল এবং গলার নিচে ছোট একটা লাল রিং থাকবে। আর এবার আসি দেশি টিয়ায়, এটা হচ্ছে আমাদের দেশি পাখি। তো এখানেও চেনার উপায় প্রায় সেম। আর দেশি টিয়া চেনার উপায় হচ্ছে ঠোঁট থাকবে লাল আর ফুল বডি থাকবে আপনার ফুল সবুজ। আর ছেলে চেনার উপায় হলো গলায় থাকবে লাল কালো রিং, ফুল গলা ভর্তি, এবং ছেলেগুলা বেশি ডাকাডাকি করবে। আর ফিমেল চেনার উপায় হলো ফিমেলগুলো একটু শান্ত থাকবে, একটু অ্যাগ্রেসিভ থাকবে, আর গলায় কোনো মালা থাকবে না। আর 2 থেকে 3 মাসের টিয়ার বাচ্চার কোনো রিং থাকে না। যখন এটা 5 থেকে 6 মাস হয়, সেই বয়সে আসলে যদি ছেলে হয় রিং চলে আসে, আর যদি ফিমেল হয় রিং থাকবে না। টিয়ার সিজন কবে জানো? বাচ্চা সিজন মানে বৈশাখ মাসে। বৈশাখ মাসে এখানে খাবার দেওয়া হয়েছে হচ্ছে পেয়ারা, ফলমূল খায়, তাই তো। আর ধান খায় হচ্ছে আপনার শস্যতে ধান খায় বেশি। তোমার তো ইয়া করছি